হ্যালো ভিউয়ার্স, দেখেন আজকে একটা জিনিস। এখানে মাত্র এই কয়টা স্ট্রবেরি ফল, কয়টা আমি আপনাদের গুনে দেখাইতেছি। এই দেখেন স্ট্রবেরি ফুলগুলো সবগুলো এক সাইজের না, মাত্র কয়েকটা স্ট্রবেরি ফল, তাও 30 টাকা করা দিছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা আর একটা আমরা খাইছি। মোটে 7টা স্ট্রবেরি ফল মাত্র 30 টাকা। তাহলে দেখেন এই ফলটা ভাই 550 টাকা কেজি। তাহলে মানুষ কেমনে খাইবে বলেন?